আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জসিমউদ্দিন, ফলিভার্সের অলরাউন্ডার। চাকরি সুবাদে রাজশাহীতে আগমন প্রায় 2.5 বছর ধরে। তো আমি 2.5 বছর ধরে 2বার বিপিএল দেখেছি। এই 2.5 বছরে আমি বিপিএল এর 6 এবং 7 এডিশন দেখেছি। দেখার পরে মনে মনে একটা বাসনা জাগছে, এত সুন্দর একটা টুর্নামেন্ট যদি আমি সিজন 8-এ আমি খেলতে পারি তাহলে নিজেকে খুব লাকি মনে করি। আমি ডান হাতে বল এবং ব্যাটিং করে থাকি। আলহামদুলিল্লাহ বিপিএল এর রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর টিম পাবো কিনা একটা টেনশনে ছিলাম। শেষমেশ একটা টিম পেয়ে গেছি, টিম ফলিভার্স। ধন্যবাদ হাসান আবাবিল ভাইকে ফলিভার্সে খেলার সুযোগ দেওয়ার জন্য। নতুন টিম, নতুন আশা, নতুন উদ্যম, চ্যালেঞ্জটা একটু ছিলই। সেই সাথে আমাদের টিমটা ছিল অনেক ভাইরাল, অনেক ট্রলের শিকার আমাদের টিমটা। এবার তো টুর্নামেন্ট শুরুই হলো। উদ্বোধনী ম্যাচ ছিল 5 স্টার ক্লাব ভার্সেস ওয়ালকিং বাটাপাড়া। ওয়ালকিং বাটাপাড়া 5 স্টার ক্লাবের কাছে শোচনীয়ভাবে পরাজয় হয়ে গেল। এর পরের দিনেই সকালে ম্যাচ ছিল 5 স্টার ভার্সেস ফলিভার্স। আমাদের প্রথম ম্যাচ। নতুন একটু বাড়তি টেনশন তো কাজ করছে, যেহেতু এর আগের দিন 5 স্টার খুব ভালো একটা জয় নিয়ে দ্বিতীয় ম্যাচে নামলো। আনফর্চুনেটলি আমরা ওই দিন 95 রানের টার্গেট দিলাম প্রথমে ব্যাট করে, হেরে গেলাম 5 স্টারের কাছে। বড় বল হতে পারে এবং প্রথম বাউন্ডারি দেখতে পেলাম ওই শিহাবের কাছ থেকে। এরপর দ্বিতীয় ম্যাচের কথায় আসি। ম্যাচটা ছিল ওয়ালকিং এর সাথে। ওয়ালকিংও একটা 5 স্টার থেকে হারা ছিল, আমরা একটা 5 স্টার সাথে হারা ছিলাম। ওই দিনও আমাদের টার্গেট প্রথমে ব্যাট করে দিয়েছিলাম 95 রান। ওই দিনে আমরা হারলাম। পরপর 2টি ম্যাচ হেরে গিয়ে আমরা মানসিকভাবে একটা ভেঙে পড়েছিলাম। এরপরের ম্যাচটা হচ্ছে টুর্নামেন্টের হট ফেভারিট ফাল্গুনির সাথে। ম্যাচ জিততে হবে, জিতলে আমরা সামনে আগাবো, না জিতলে টুর্নামেন্ট থেকে। দুই উইকেটের বিনিময়ে জয়লাভ করল ফলিভার্স। আবাবিল তাকে তার এই জয়লাভে কতটুকু অনুপ্রাণিত করছে এবং সামনের দিকের ম্যাচগুলোর পরিকল্পনা কি রয়েছে সে সম্পর্কে কিছু জানতে চাই। আলহামদুলিল্লাহ আমরা প্রথম 2টি পর্যায়ের পর জয়ের সুবাতাস আমাদের হয় রয়েছে। একমাত্র স্রষ্টা কিংবা আমরা শেষ পর্যন্ত জয় অর্জন করতে পেরেছি। আর পরিকল্পনা বলতে জয়ের বিকল্প ছিল। ইনশাল্লাহ আমরা পরবর্তী 4টি ম্যাচ রয়েছে, 4টি ম্যাচে ইনশাল্লাহ আমরা জয়লাভ করে আমরা কোয়ালিফাই করবো। আমাদের ধন্যবাদ। ধন্যবাদ আবাবিল, চমৎকার বলেছ। এবার চতুর্থ ম্যাচটা ছিল 11 সিক্সারের সাথে। প্রথমে 11 সিক্সার ব্যাট করে 135 রানের টার্গেট দেয়। আমাদের টপ অর্ডাররা ব্যাটিং করতে গিয়ে কিছুটা টিমকে বিপর্যয়ে ফেলে দিই। আমাদের 2 জায়ান্ট ওল্ডেজ গোল্ড জনি ভাই এবং রয়্যাল ভাই সে বিধ্বংসী ইনিংসের। এটাই আমাদের দ্বিতীয় জয়।
জয়ের পরে আমাদের টিমটি মূলত ঘুরে দাঁড়ায়। এরপরে আরসিসি, ম্যাঙ্গোবেরি, ব্যাটেল ওয়ারিয়র্স তিনটা টিমকে পরপর 3টা ম্যাচে হারিয়ে আমরা কোয়ালিফাই নিশ্চিত করলাম। এবার আসলো কোয়ালিফাইং ম্যাচ। প্রথম ম্যাচে ফাল্গুনির সাথে জিতে আমরা ব্যাটেল ওয়ারিয়র্সের সাথে দ্বিতীয় এলিমিনেটর খেলার যোগ্যতা অর্জন করি। সেই জায়গায় আমাদের ব্যাটে নৈপুণ্য ছিল আমাদের দলীয় অধিনায়ক হাসান আবাবিল ভাইয়ের। 24 বলের দরকার 58 রান। আলহামদুলিল্লাহ আমরা 4 বল বাকি থাকতেই ওই ম্যাচটাও জিতে যাই। ওই ম্যাচে পার্টনারশিপ শিমুল এবং হাসান আবাবিল ভাইয়ের ছিল 58 রানের। হাসান আবাবিল আজকে একটি বড় গোল রেখে দিলাম এবং বিগ স্কোর কয়েকটি লক্ষ্যমাত্রা নিয়ে ফিরেছে অনুভূতি করে। এবার সেই কাঙ্ক্ষিত এলিমিনেটর 2 প্রতিপক্ষ সেই ব্যাটেল ওয়ারিয়র্স তারা প্রথমে ব্যাট করে 75 রানের টার্গেট দেয়। আলহামদুলিল্লাহ আমরা ওই ম্যাচটা খুব আরামসেই জিতে যাই। নাহিদ ভাই ম্যান অফ দ্য ম্যাচ করে। চমৎকার ভাবে বল করলেন। স্রষ্টার কাছে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কখনো কল্পনা করিনি যে 2টো ম্যাচ পরপর হারার পর আবার এভাবে 3টা জিতবো, এটা আমি কখনোই কল্পনা করিনি। 3টা ম্যাচই খুব ফাইট, এত ফাইট করে আমার আমরা পৌঁছে গেলাম স্বপ্নের ফাইনালে, অনেক কাঙ্ক্ষিত সেই ফাইনালের প্রতিপক্ষ সে টুর্নামেন্টের হট ফেভারিট 5 স্টার ক্লাব। 5 স্টার ক্লাব আমরা প্রথমে ব্যাট করে কিছুটা চাপে ছিলাম। 8 ওভারে 36 রান, 4 উইকেট। ব্যাটিংয়ে নামে আমি এবং জনি ভাই ছিল অপর প্রান্তে। আলহামদুলিল্লাহ সে লাস্ট 4 ওভারে আমরা 80 রান নিয়ে 116 রানের টার্গেট দিই 12 ওভারে। তারপর 5 স্টার ক্লাব তাদের ব্যাটিংয়ে নামলো। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে শেষ ওভারে দরকার ছিল 6 বলে 18 রান। এখন কে বোলিং করবে সেই ডিসিশন নিয়ে আমরা সবাই একসঙ্গে হলাম। বোলিং দেওয়া হয়েছিল জসিমকে, তো আমি বললাম লাস্ট ওভার জসিম ভাই আপনি বল করেন। তো জসিম ভাই তখন খুব দারুণ একটা অ্যাক্টিং করেছিল, যেটা না বলে না ভাই আমার ওকে টান পড়ছে, আমি বল করবো না। আসলে সত্যি ওই দিন আমার পায়ে টান ছিল। যাক আলহামদুলিল্লাহ আবাবিল ভাই আমাকে প্রথমে একটা কথা বলেছিল, সেটা হচ্ছে আমরা টিমের যখন প্রথম টিম মিটিং হয় আমরা ট্রফি জিততে চাই না, আমার মানুষের হৃদয় জিততে চাই। হলিবার্সের প্রত্যেকটা প্লেয়ার আলহামদুলিল্লাহ মানুষের হৃদয় জিতেছে। টুর্নামেন্টে ফাইনালে প্রত্যেকটা দর্শক হলিবার্স যে জয়ের ধ্বনিটা করলো, আমাদের স্পিডটা দ্বিগুণ পেয়ে গেল। লাস্ট ওভার যে আপনি বোলিং করলেন, প্রথম বলে 6 খেলেন। হ্যাঁ, আমার আসলে ওই টাইমে টেনশন হচ্ছিল। 6 বলে 18 রান আসলে ওই পিচে হয়ে যায়। তারপরেও একটা জিনিস আবাবিল ভাই যখন বললো আমি হারিয়ে যেতে আপনাকেই বল করতে হবে, সে মানসিক অবস্থা নিয়ে আমি গেলাম। আলহামদুলিল্লাহ প্রথম বলে 6, মানসিকভাবে একটু বিপর্যয়। দলীয় ক্যাপ্টেন আবাবিল ভাই এসে বললো, বোঝালো দ্বিতীয় এবং তৃতীয় বল ডট, চতুর্থ বলে ওয়াইড, দরকার এখন 3 বলে 11 রান। তারপর একটা 6, দরকার 2 বলে 5 রান। যাক পঞ্চম বলটা সিঙ্গেল, এখন দরকার, মাথায় তার কাজ হয় না। পঞ্চম বলে ডাবল নিতে গিয়ে রান আউট। তারপর এখন মাথায় তো কাজ করে না। লাস্ট বলে 4 রান হয়ে গেলে তো পুরা দর্শক
প্লাস আমার টিম এতদিনের পরিশ্রম দিতে যাক আলহামদুলিল্লাহ লাস্ট বলটা করিয়ে দিলাম ডট। আমরাই চ্যাম্পিয়ন হলিবার্স চ্যাম্পিয়ন, প্রথম বিপিএল, প্রথম চ্যাম্পিয়ন, প্রথম টিম, প্রথম হলিবার্স চ্যাম্পিয়ন। এই টুর্নামেন্টটা আমার জীবনের শ্রেষ্ঠ স্মৃতি হয়ে থাকবে। আমার প্রথম বিপিএল, হলিবার্সের প্রথম বিপিএল, এবং নতুন টিম, নতুন আশা, নতুন চ্যাম্পিয়ন। লাভ ইউ হলিবার্স। আমি আমার দলকে সাধ্যমতো দেওয়ার চেষ্টা করেছি, আমার ছয়গুলো সবাই এনজয় করেছে। যাক আলহামদুলিল্লাহ, আমি আমার দলের জন্য কিছু করতে পেরে নিজের কাছে শান্তি লাগলো। তা আবারও এই হলিবার্স টিমে খেলার আশা রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। No.